তো প্রথমে হচ্ছে আমরা কুইক রিলিজ দিয়ে চাকা খুলবো। চাকা খোলা হয়ে গেল, এরপর স্টেপ কি ভাই? তারটা খুলে নিতে হবে, ব্রেকের তার খুলে নিতে হবে। রাজু ভাই খুব সুনিপুণ হাতে খুব দ্রুত তার ব্রেকের তার খুলে ফেললেন। আপনারা পারবেন, দেখলে দেখতে হবে। আচ্ছা, তো আমরা হচ্ছে এখন সিরিজ কাগজ দিয়ে আমরা ফর্কের ভিতরে একটু ওইটা জিনিসটা বের হচ্ছে না, এখানে এখানে আরেকটা জিনিস আটকে গেছে, এখানে এই জিনিসটা এখানে আটকে থাকছে, এটা নিতে হবে। বের হয়ে গেছে এই জিনিসগুলাই, এখানে এখন আর কিছু নেই, দেখতে পারেন ভিতরে। তো আমরা ভিতরে যদি একটু দেখাই, জিনিসটা একেবারে ফাঁকা। হ্যাঁ ফাঁকা, এটা এখানে জং খেয়ে গেছে, এগুলো একটু শেষ কাগজ মেরে নিতে হবে, না হলে পরকটা ভালো মতো স্মুথলি কাজ করবে, আওয়াজ করবে। এবার পরিষ্কার করা হবে। খোলাটা একটু কষ্ট না? হ্যাঁ, খোলাটা একটু কষ্ট না, একটু আপনাদের থেকে বুঝতেই হবে আর কি, প্রথম ইয়া করতে হবে। আমরা চিকেন শর্মা বানাবো, সস দিব। ও মাই গড ভাই, এটা কি বের করতেছেন ভাই? এটা কয়েলের ভিতর যেন লিমিটের বাইরে না ঢুকে, এটার জন্য এটা দেওয়া। অনেক সময় স্প্রিং এর হারটা কমে না যাওয়ার জন্য এটা দেওয়া, নইলে স্প্রিংটা ব্যাক হয়ে যায় এটা না থাকলে। আচ্ছা আচ্ছা, মানে এটা একটা রবারের কোনো কিছু মনে হয়। একটা রবার। যাক, রাজু ভাই প্রত্যেকটা জিনিসের কাজ ফাংশন সব বুঝিয়ে দিচ্ছেন। আশা করি যারা দেখতেছেন নিজেরা বাসায় ফর্ক ওয়াশ করতে পারবেন। তবে অবশ্যই আপনাদেরকে এই টুলস গুলো রাখতে হবে নাকি ভাই? টুলস গুলো মাছ থাকতে হবে, রাখতে হবে, আবার একটা গিরিস লাগবে, আর একটু তেলের দরকার হবে, এগুলো তো অবশ্যই লাগবেই। এখন রাজু হচ্ছে স্প্রিংটা একটু ওয়াশ করার চেষ্টা করতেছেন, একটু পরিষ্কার করে দিচ্ছি, নাহলে জংগুলো আরো বেড়ে যাবে। এটা কি জিনিস ভাই? এটা ওই গিরিসগুলো নষ্ট হয়ে গেছে, এগুলা ময়লা হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে এটা কালো রঙের বস্তু দেখা যাচ্ছে, এগুলো আমার সাইকেলের ময়লা। এটা একটু পরিষ্কার করে নিবেন, জাঙ্গারটা একটু সমান করে নেবেন, না হলে আওয়াজটা থাকে যাবে, যেটার জন্য আপনি ফরক সার্ভিসিং করতেছেন, আপনি ফরক আওয়াজ করতেছে, ওই জিনিসটা সমাধান হবে না। এই পাশে ঠিক আছে, স্ক্রিনটা শুধু এতটুকু জায়গায় একটু জং খেয়ে গেছে, ওটা একটু দেখে দিতে হবে। তবে এটা একটা ছোট স্প্রিং আছে, যেন এটা বাড়ি না খায়, তাই জন্য দেওয়া। আমার চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিবেন। হ্যাঁ, আমরা হচ্ছে রাজু ভাইয়ের এটা প্রথম ভিডিও হবে তার চ্যানেলের পক্ষ থেকে, কিভাবে একটা সাইকেলের ফর্ক ওয়াশ করতে হয়। এটা এক্সট্রিম ফরক, এটা একটু মনে রাখবেন। আবার কিছু অন্য ফরকের সিস্টেম অন্যরকম। আশা করি যদি এটা ভালো লাগে, আরো একটি নতুন ভিডিও আরেকটি ফরক দিয়ে করবো, এক্সিআর ফরক দিয়ে। চিন্তা করবেন না, আপনাদের জন্য জুমের ফরক যে ফরক লাগবে আপনাদের সাজেশন দিলে আমরা করব। হ্যাঁ, আপনারা যে ফর্কের ওয়াশিং কিভাবে করতে হয় দেখতে হয়, আপনারা কমেন্ট করে জানাবেন, রাজু ভাই সেটার ভিডিও বানাবো অবশ্যই। এবং রাজু ভাইয়ের সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই চলে আসবেন আমাদের বাইক জাংশনের এই দোকানে। ঠিকানা এখানে দেখা যাচ্ছে, হাজী আব্দুল আলী সিটি কর্পোরেশন শপিং মার্কেট, অলঙ্কার, পাহাড়তলী, চিটাগাং, দ্বিতীয় তলায়। আমরা কি ভাই ভিডিওটা পাউজ করবো নাকি চলতে থাকবে? একটু পালস করেন। আচ্ছা, এখন আমরা কি করতেছি রাজু ভাই? আমরা এটা হাউজিং স্ক্রিনটা তুলে নিব, না হলে কি হবে, এখানে যখন কাপড় ঢুকাবো স্ক্রিন গুলো ব্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা এটা পরিষ্কার করার সময় একটা টানা দিয়ে ভিতরে আচ্ছা, পরিষ্কার করার আগে স্প্রিং গুলা খুলে নিতে হবে। স্ক্রিন গুলো। আচ্ছা।
এটা একটা ইম্পর্টেন্ট স্টেপ। হ্যাঁ, নাহলে স্প্রিং গুলো ব্যাক হয়ে যায়, অনেক সময় ওটা ঢুকে সময় এগুলো নষ্ট হয়ে যায় স্প্রিং গুলো। আর এখানে ঢুকানোর সময় বেশি একটু পাতলা করে ঢুকাবেন, যেন সিল গুলো একটু ফাঁক হয়ে না যায়, নাহলে ফরক গলার সম্ভাবনা থাকে। আপনারা একটু কাপড়টাকে ইয়ে করে ঢুকানোর চেষ্টা করবেন, ময়লাগুলো যেন পরিষ্কার হয় কিন্তু সিলগুলো যেন একটু মিলিয়ে না যায়। আচ্ছা, ভাইয়ের হাতে এখন যে মানে ইয়েটা দেখা যাচ্ছে ইনস্ট্রুমেন্ট, একটা টি আকৃতির, হ্যাঁ, ছোট একটা যে কোনো একটা চিকন জাতীয় জিনিস মিলে হ্যাঁ হয়ে যাবে। মানে এটা আপনি কাজের সুবিধার জন্য এভাবে বানাই নেওয়া হয়েছে আর কি। হ্যাঁ, না এটা অবশ্য অন্য ফরক খোলার জন্য এটা বানানো। আচ্ছা আচ্ছা, এটার জন্য না, বুঝতে পারছি। মানে এটা দিয়ে পরিষ্কার করাও যায়। খুলতে হয়, এটা ভিডিও আমি একদিন বানাইছি, দেখাবো আপনাদেরকে। এটা জুম ফরক গুলোর জন্য বার করা হয়, লোয়ার ফরক গুলা। আচ্ছা আচ্ছা, এগুলোর জন্য এটা একটু ভালো করে ওয়াশ করে নেবেন। এবার বন্ধ করে 6 মাস পর, 6 মাস পর সেই করে চালাবো তো। আচ্ছা, এগুলো আচ্ছা এখন ভাই এখনকার স্টেপটা কি ভাই? এখন এগুলো একটু জংটা একটু সমান করে নিতে হবে। আচ্ছা আচ্ছা, এই জংটা ভাই মানে ইয়া করার কারণটা কি? মানে এটা আপনি যদি না করেন আপনি ফরক উঠার সময় একটা ক্যাচ ক্যাচ আওয়াজ যেটা করতেছে, যেটা হ্যাঁ, হ্যাঁ। মানে ফরকটা সার্ভিসিং করতেছে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জিনিসটার আওয়াজটা থাকে যাবে। আচ্ছা, আমরা হচ্ছে এখন স্প্রিং গুলো বসাচ্ছি উপরে নাকি? এগুলো কি একটু বিছাবো নাকি রাজু ভাই? আচ্ছা, এখন হচ্ছে আমরা একটু স্প্রিং এ গ্রিস লাগাই নিচ্ছি। তো এই স্প্রিংটা কোথাকার স্প্রিং ছিল ভাই? ছোট কি? এইটাই জিনিসটার ভিতরে। আচ্ছা আচ্ছা, গ্যাস দিলে তোমরা খেতে পারবা? আচ্ছা, ব্যাগটা দিয়ে দেন না। কি রাজু ভাই, আপনি তো স্টেপ বাই স্টেপ আর বলতেছেন না, কোথায় কি করতেছেন ভাই? দিলে পরে একটু দিবেন। এটা ঢুকে নিয়েছি, তারপরে এখন স্প্রিংটা লাগানো চালা। স্প্রিং এর আগে এটাতে গ্রিস দিতে হবে। আচ্ছা, মানে যেটা হচ্ছে স্প্রিংটা যাতে বাঁকা না হয়ে যায় এই জন্য এইটা দেওয়া হয় আর কি ভিতরে। এগুলো লাগিয়ে নিতে হবে। হুম, আচ্ছা, এটা দুই দিকে লাগাইতে হবে ভাই নাকি? হ্যাঁ, দুনো দিকে দুইটা করে। দিয়ে দিতে হবে। আচ্ছা, এই গ্রিস গুলো ভাই কোথা থেকে পাবো আমরা? আপনি যে যে দিচ্ছেন গ্রিসটা যে কোনো একটা শপ থেকে ব্যবস্থা করে নিতে মানে পারবেন। হার্ডওয়্যার দোকান থেকে? হার্ডওয়্যার দোকানে পাবেন। ম্যাগনেজ দেওয়া হচ্ছে, চিজ দেওয়া হবে। খুবই যত্নের সাথে রাজু ভাই এটাকে গ্রিস দিল এবং ঢুকে গেছে। তো আমাদের কাজ প্রায় কি অর্ধেক শেষ ভাই নাকি? হ্যাঁ, তারপর এটা লাগিয়ে দিতে হবে, তারপর স্প্রিংয়ের কাজ শেষ। আচ্ছা, তো এই প্যাচটা আমরা এখন লাগাচ্ছি। সোজাভাবে বসাইতে হবে, ব্যাকা বসতে হবে না। হ্যাঁ, এটা একটু দক্ষতার সাথে বসানো উচিত। এবং আমরা হচ্ছে এখন ফর্ক ওপেনার বা ফর্ক, এখন তো ওপেন করতেছি না, লাগাচ্ছি। হ্যাঁ, ফর্ক ক্লোজার। ফর্ক ক্লোজার দিয়ে আমরা হচ্ছে ফর্কটা ক্লোজ করতেছি। যেটা সবথেকে এটা ওপেন একটা ক্লোজ। না, এক কষ্টগুলো হয়ে যায়, আর কষ্ট হয় না। হ্যাঁ, আচ্ছা, আরেক পাশের ভাই কথাটা জানি কি বলছিলেন, আরেকবার যদি বলতেন। ওটা কিছু অয়েল না কি বললেন? হ্যাঁ, মানে এটা ওয়াশ করার প্রয়োজন হয় না নাকি? না, এটা খোলাও যায় না। আচ্ছা। ভিতরে খুলতে পারবেন, এমনি বাইরে করতে পারবেন। হ্যাঁ, হ্যাঁ, এটা খুলে কোনো কাজ করার কিছু নাই। আচ্ছা, মানে এটা কখনো সমস্যা করে না? সমস্যা করলে তখন লিক করে দিতে হয়, এটা ঠিক করা যায় না। তখন আমাদের ইয়ে চেঞ্জ করতে হবে, একদম ফর্কে চেঞ্জ করতে হবে না? চেঞ্জ করতে হয় না, লকটা যখন নষ্ট হয়ে যাচ্ছে, লকটা কাজ করবে না।
শেষে কখন লকার উপরে লাগিয়ে দিই। আচ্ছা, আমরা হচ্ছে এখন নিচের অংশটা লাগাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, মোবাইলে আসলে তখন একটু চিজ দিবেন না। তো আমরা হচ্ছে এখন ফর্কটা লাগাচ্ছি। এটা একটা ইম্পর্টেন্ট পার্ট, সবাই একটু মন দিয়ে দেখুন। এখন হচ্ছে আমরা জাস্ট এখন নাটগুলো লাগাই দিব। Epicson rock shocks of fail. So এই ছিল হচ্ছে আমাদের আসলে সাসপেনশন ঠিক করার ভিডিও, সরি ফর্ক ঠিক করার ভিডিও।